নমস্কার বন্ধুরা, কালচারিস্ট সিঙ্গারে সবাইকে স্বাগত। আমার এবারে নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরি। এখন শ্রাবণ মাস, তাই ভাব এই কবিতাটা দিয়েই আমি আমার নিবেদন পরিবেশন করতে চলেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সোনার তরি। গগনে গরজে মেঘ ঘন বর্ষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া, ধান কাটা হলো সারা, ভরা নদী কুড়োধারা, খড়ো পরশা, কাটিতে কাটিতে ধান এলো বর্ষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মুশি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এ পারেতে ছোট ক্ষেত আমি একেলা, গান গিয়ে তরিবে কে আসে পরে, দেখে যেন মনে হয় চিনি উহারি। ভরা পালে চলে যাই কোনো দিকে নাহি চাই, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারি। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বাড়ির ভিড়াও তরি কুলেতে এসে। যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কুলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদীকূলে যাহা লয়েছি নুভুলে, সকলই তুলেছিলাম তুলে, ধরে থরে বিথরে এখন আমার লহ করুণা করে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিণু পরি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরি। চেষ্টা করলাম, ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।